আমার সুজুকি জিক্সার মনোটন বাইকটি এখন পর্যন্ত 17,000 কিলোমিটার রাইড করা হয়ে গেছে এবং যারা কিনা এই বাইকটি ক্রয় করতে চাচ্ছেন মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা টাকা দিয়ে কি কিনতে চাচ্ছেন বা এই বাইকটি থেকে আপনারা কতটুকু পারফরমেন্স পাবেন মূলত এই নিয়েই থাকছে আজকের ভিডিও। এবং এই 17,000 কিলোমিটার পর্যন্ত চালানোর পর কি অভিজ্ঞতা আমার এই বাইকটির সাথে হলো এই নিয়েই থাকছে মূলত আজকের সম্পূর্ণ ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আলী, আপনারা দেখছেন মোটরসাইকেল রাইডার। প্রথমেই বলবো এই বাইকটার কিছু খারাপ দিক এবং এরপর বলবো এই যে এই বাইকটার কিছু ভালো দিক। তাহলে আশা করি আপনাদের এই বাইকটা কেনার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে একটু সহযোগিতা করবে এবং আপনারা আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর একদম একটা ফাইনাল ডিসিশন নিতে পারবেন। যে তো প্রথমে এই বাইকটার যে খারাপ দিকটা বলবো, এটা আসলে ভালো দিকেও পড়ে খারাপ দিকেও পড়ে। যেমন এটার যেই স্পেয়ার পার্টসের প্রাইস, এটার সুজুকির অথরাইজ যে অফিসিয়াল স্পেয়ার পার্টসগুলো আছে সার্ভিস সেন্টার থেকে যেগুলো দেওয়া হয় সেগুলোর প্রাইস আমার কাছে ব্যক্তিগতভাবে অত্যাধিক বেশি মনে হয়েছে। দ্বিতীয় যেই খারাপ দিকটা আমি বলবো এই বাইকের, সেটি হচ্ছে এই বাইকের পিলিয়ন সিট। এই বাইকের পিলিয়ন সিটটা মূলত এতটাই উঁচু বা পেছনের দিকটা এতটাই উঁচু, আপনি যখন এই বাইকটি অনেক হাই স্পিডে বা একটু মোটামুটি স্পিডে রাইড করবেন এবং আপনার পিলিয়ন দেখবেন যে আপনার গায়ের উপরে চলে আসবে। 3 নম্বর যে নেগেটিভ দিকটি আমার কাছে মনে হয়েছে সেটি হচ্ছে বাইকের হেডলাইট। এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন হেডলাইট এবং এই হেডলাইটের যেই আলো এর থেকে মোবাইলের যেই ফ্ল্যাশ লাইট সেটার আলো অনেক ভালো। তো এই যে হ্যালোজেন হেডলাইটটা দেওয়া রয়েছে এটি নিয়ে যখন আপনি হাইওয়েতে যাবেন তখন নিজেকে অন্ধ মনে হতে পারে। 4 নাম্বার যেই নেগেটিভ দিকটা আমি বলবো যে এই বাইকের সব থেকে বড় নেগেটিভ দিক মূলত সেটি হচ্ছে বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই বাইকটি যাতে খুব ভালো মার্কেট পায় বা অনেক মানুষ এই বাইকটি রাইড করতে পারে বা কিনতে পারে মূলত এই কারণে এই বাইকটির যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্স বা সিট হাইট অনেক কমিয়ে দেওয়া হয়েছে। মূলত এই কারণেই এই বাইকটাতে যদি একটু হালকা পাতলা পিলিয়নও বসে আপনার সাথে তাহলে দেখবেন যে যেই কোনো স্পিড ব্রেকারে আরামসে এটা ঘষা খাবে এবং ঘষা খাবেই ভাই, এবং এমনভাবে ঘষা খায় বা বাড়ি লাগে মানে একটা ঠাস করে ওঠে। বাইকটির 5 নাম্বার যেই খারাপ দিকটি সেটি হচ্ছে এই বাইকটির যেই ব্রেকিং সিস্টেম। আমি একটা কথা বলে রাখি, এই বাইকটির ব্রেকিং মূলত খারাপ না, কিন্তু যে ব্রেকিং সিস্টেমটা এটা আমার কাছে যোগ উপযোগী মনে হয় না। এবং এই বাইকটাতে যদি একটু লক্ষ্য করেন তাহলে এই বাইকটাতে সিঙ্গেল ডিস্ক দেওয়া, মানে সামনে ডিস্ক ব্রেক এবং পেছনে ড্রাম ব্রেক। সামনে যেই ডিস্ক ব্রেকটি ব্যবহার করা হয়েছে এটি মূলত বাইব্রি ব্র্যান্ডের এবং পেছনে ড্রাম ব্রেক এটা ভাই কোন ব্র্যান্ডের এটা আমার জানা নাই। তো এই তো গেল জিক্সার বাইকের কিছু কমন খারাপ দিক। তো এবার বলি যে এটার ভালো কিছু দিক। প্রথম যে ভালো দিকটি সেটি হচ্ছে এই বাইকটির লুকস। এই বাইকটির লুকস অনেক সুন্দর এবং এই বাইকটির লুকসের কারণেই দেখা যায় যে ইয়াং জেনারেশনের কাছে এই মডেলটি 2016 সালের মডেল হলো অনেক পছন্দের এবং এই বাইকটি অনেক মাস্কুলার লাগে। এই বাইকটির ফুয়েল ট্যাঙ্ক এবং যে অ্যাগ্রেসিভ লুকিং মূলত এটি অনেক মানে ফ্যান্টাস্টিক একটা ডিজাইন। মূলত এই কারণেই দেখা যায় যে এই বাইকটি এখনও অনেকের কাছে জনপ্রিয়। এটির দ্বিতীয় ভালো দিক নিয়ে সেটি হচ্ছে বাইকটির মাইলেজ। এই বাইকটিতে আমি অন অ্যান অ্যাভারেজ 45-এর উপরে মাইলেজ পেয়ে থাকি, যা এখনকার সময় 130 টাকা লিটার ফুয়েলের বাজারে খুবই ভালো একটি মাইলেজ বলে আমার মনে হয়। এবং যখন আমি হাইওয়েতে যাই একদম 48-এর উপরে মাইলেজ পাই এবং আমি জেন্টালি রাইড করি বলে মূলত এই মাইলেজটা পাই। তো এই বাইকের মাইলেজ, এটা কার্বোরেটর এডিশন হওয়ার পরও এই বাইকটার মাইলেজ অত্যন্ত ভালো। এরপরের যে ভালো দিকটা সেটি হচ্ছে এই বাইকের মেনটেন্যান্স কস্ট। এই এখন অনেকেরই উক্তি থাকতে পারে যে আমি এটা নেগেটিভ দিকেও এটা বলেছিলাম যে এই বাইকের যে স্পেয়ার পার্টসের প্রাইস অত্যাধিক বেশি, কিন্তু এটা পজিটিভ সাইডটাও আছে। যদি আপনি আফটার মার্কেট এই স্পেয়ার পার্টসগুলো ক্রয় করেন সুজুকির যে অথরাইজ সার্ভিস সেন্টার সেখান থেকে ক্রয় না করে, তাহলে আপনি অনেক সুলভ মূল্যে স্পেয়ার পার্টসগুলো ক্রয় করতে পারবেন। এবং সুজুকির স্পেয়ার পার্টসের কিছু প্রাইসের ধারণা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বা সুজুকির স্পেয়ার পার্টসের প্রাইস অফিসিয়াল সার্ভিস সেন্টারে কীরকম এবং বাইরে কীরকম, আফটার মার্কেট কীরকম, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। তো এবার বলি এই বাইকটার আরও ভালো কিছু দিক, সেটি হচ্ছে এই বাইকটার ব্রেকিং ব্যালেন্স এবং কন্ট্রোলিং অসাধারণ অসাধারণ অসাধারণ। মূলত এই বাইকটার ব্রেকিং ব্যালেন্স এবং কন্ট্রোলিং অসাধারণ বলেই কিন্তু আমি এই বাইকটি ক্রয় করেছি এবং অনেকের কাছে এই বাইকটি জনপ্রিয়। যদি আপনারা এই সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক মোনোটন বাইকটি না চালিয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আশেপাশের পরিচিত কারো কাছে যদি এই বাইকটি থাকে তাহলে একবার এই বাইকটা একটু টেস্ট রাইড দেন, তাহলে মূলত এর ব্রেকিং ব্যালেন্স এবং কন্ট্রোলিং সম্বন্ধে আপনারা পরিষ্কার একটি ধারণা পেয়ে যাবেন।
এর পরের যে ভালো দিকটা সেটি হচ্ছে এই বাইকের সিটিং পজিশন। এই বাইকের সিটিং পজিশন অনেক লো হওয়ার কারণে দেখা যায় যে অনেক শর্ট রাইডার তারাও মূলত এই বাইকটি ব্যবহার করতে পারে বা রাইড করতে পারে। যদি বলি এর আরও একটি ভালো দিক সেটি হচ্ছে এই বাইকটির সার্ভিস কস্ট বা সার্ভিসিং। এখন এই বাইকটিতে এমন কোনো জটিল কোনো মেকানিজম দেওয়া নেই যেটা কোনো মেগার বা কোনো সার্ভিস টেকনিশিয়ান বুঝবে না। এই বাইকটিকে যে কোনো সার্ভিস টেকনিশিয়ানই সার্ভিস করতে পারবে। মূলত আপনি যদি বাড়িতে চান যে এই বাইকটিকে সার্ভিস করতে, সেটাও করতে পারবেন। মোটরের যে ভালো দিক সেটি বলবো যে এই বাইকটির কালার। এখন এই জিক্সার বাইকটির কালার নিয়ে বা পেন্ট কোয়ালিটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকে, বা প্লাস্টিক কোয়ালিটি নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে। এখন এই যেই জিক্সার মনোটন এই বাইকটি আমি যেটি ব্যবহার করছি, এটিতে মূলত পার্ল কালার ব্যবহার করা হয়েছে। এবং এই যে জিক্সার বাইকের যে কালারটা, এটি মূলত অনেক একটি এক্সপেন্সিভ অনেক কালার। এখন যারা কালার সম্বন্ধে আইডিয়া যাদের আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন যে পার্ল কালার আর নর্মাল কালারের মধ্যে পার্থক্যটা কি, বা দামের কোনো পার্থক্য আছে কিনা, তাহলে মূলত আপনারা বুঝতে পারবেন। এবং এই যে ব্লু কালার, এটি মূলত পার্ল কালার এবং এই কালারটি অনেক চিকচিক করে পলিশ দিলে। তো এটার কালার কোয়ালিটি নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কারণ এটাতে স্ক্র্যাচ অনেক কম পড়ে। কিন্তু যারা নাকি এই সেম মডেলের কালো কালারের বাইকটি ব্যবহার করে তাদেরকে অনেক সময় বলতে শোনা যায় যে এটাতে নাকি স্ক্র্যাচ পড়ে। এখন ওই বাইকটা তো ভাই আর আমি ব্যবহার করি নাই, এখন ব্যবহার করছি এই ব্লু কালারের। তো আপনারা চাইলে এই ব্লু কালারটাই কিনতে পারেন। এটিতে মূলত স্ক্র্যাচও কম পড়ে এবং কালারটা অনেক চিকচিক করে যখন পলিশ দেওয়া হয়। তো এবার বলি যে এটার প্লাস্টিক কোয়ালিটি সম্পর্কে। এটার প্লাস্টিক কোয়ালিটি আমার কাছে যথেষ্ট মজবুত বলেই মনে হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে এবিএস প্লাস্টিক। এখন এবিএস প্লাস্টিক কি, যারা চিনে বা জানে তাদেরকে জিজ্ঞেস করেন। এবিএস প্লাস্টিকের মধ্যে অনেক মজবুত প্লাস্টিক বলা হয়, এবং আমার কাছে এটার প্লাস্টিক কোয়ালিটি মোটামুটি ভালো বলেই মনে হয়েছে। বলি এটার আরও একটি ভালো দিক সেটি হচ্ছে বাইকের বিল কোয়ালিটি। ভাই এমন কোনো অত্যাচার নাই যে এই বাইকটার উপরে আমি করছি না। এই বাইকটা নিয়ে আমি সাজেক গেছি, মূলত রাঙামাটি গেছি, সিলেট গেছি, জাফলং গেছি, ওয়াই ব্রিজ গেছি, তারপরে চাঁদপুর গেছি। ঢাকার এমন কোনো জায়গা নেই যে বাইকটি নিয়ে আমার যাওয়া হয় না। মূলত মাসে 2-1বার আমার ঢাকা যাওয়া হয়। এবং এই বাইকটা দিয়ে আমি চালের বস্তা, আটার বস্তা এবং বাড়ির যত বাজার টাজার সবই আমি এই বাইকটা দিয়ে করে থাকি। মূলত এই বাইকটার উপর আমি অনেক ধকল প্রেশার দেই, তারপরেও দেখা যায় যে আমার বাইকটি খুবই ভালো কন্ডিশনে রয়েছে। এখন পর্যন্ত 17,000 কিলোমিটার পর্যন্ত রাইড করার পরও আমি খুবই স্যাটিসফাইড, এবং এই বাইকটি নিয়ে আমি খুবই হ্যাপি। বাইকটিতে ব্যবহার করা হয়েছে 154 সিসির একটি ইঞ্জিন, এবং এই বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 14 নিউটন মিটার এবং টর্কও হচ্ছে গিয়ে 14 নিউটন মিটার। তো মোটামুটি ভালোই পাওয়ার এটি আউটপুট করে, এবং এটি দিয়ে আপনি কোনো ধরনের যানবাহনকে ওভারটেক করতে মূলত আপনার মনে হবে না যে এটার পাওয়ার কম। তো আমার কাছে এটা যথেষ্ট ভালো বলেই মনে হয়েছে, এবং এটার পাওয়ারও যথেষ্ট ভালো, এবং ইঞ্জিনটাও অনেক রিফাইন বলেই আমার কাছে মনে হয়েছে। অনেক বাইকের প্রাইস, এখন অনেকেই আমাকে বলবে যে ভাই আপনি এত কিছু বললেন কিন্তু বাইকটার প্রাইস সম্বন্ধে বললেন না। আসলে এটি মূলত আমার আফসোসের জায়গা মূলত এটি হচ্ছে যে এই বাইকটার প্রাইস। এই বাইকটা আমি ক্রয় করেছি 1,75,000 টাকা। এখন এই বাইকটার দাম যদি 1,80,000 টাকাও হয় সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু এই বাইকটা যদি 1,85,000 টাকা হয় সেটা কখনোই ভাই মেনে নেওয়ার মতো না। কিন্তু বর্তমানে এই বাইকটার দাম 1,92,000 টাকা। সব বাইকের দামই 5-10 হাজার বাড়ছে, কিন্তু এই বাইকটা 1,75,000 টাকা থেকে একদম এক লাফে 1,92,000 থেকে 93,000 টাকা এই বাইকটার প্রাইস এখন আপাতত মনে হয়। হয়তো 2-1 হাজার প্লাস মাইনাস হতে পারে, এটা আমার অ্যাকচুয়ালি শিওর না। কিন্তু এই বাইকটার প্রাইস যে হঠাৎ করে কোম্পানি এত বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে ডলারের রেট বাড়ছে, সব কোম্পানির বাইকের দামই বাড়ছে, কিন্তু এই বাইকটার দাম অতিরিক্ত কোম্পানি থেকে বাড়াই দিয়েছে। এই বাইকটার দাম যদি 1,85,000 টাকার ভেতরে হয় তাহলে আমি মনে করি যে এই বাইকটা একদম পারফেক্ট। একটা বিষয় আমি বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে বাইকের টায়ার। সামনে ব্যবহার করেছে 100 এবং পেছনে ব্যবহার করা হয়েছে 140, সামনে 100 এবং পেছনে 140 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে, যার ব্রেকিং ব্যালেন্স এবং কন্ট্রোলিং আমার কাছে যথেষ্ট ভালো বলেই মনে হয়েছে। টায়ার দুটি হচ্ছে সিয়েট ব্র্যান্ডের রেডিয়াল টায়ার, এবং টায়ার খুবই ভালো টায়ার। এরপরে হচ্ছে বাইকটির যেই লুকিং গ্লাস, এগুলোর ভিজিবিলিটি খুবই ভালো। তো এই দুইটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। মূলত এই দুইটাও রাইডিংয়ের ক্ষেত্রে অনেক ম্যাটার করে। এখন আজান দিচ্ছে এবং আমাদের সবারই উচিত আজানকে সম্মান করা। তো আর কথা না বলি, তো এই ছিল মূলত আজকের এই বাইকটির রিভিউ। আমি চেষ্টা করেছি ভাই আমার যে ব্যবহার করার অভিজ্ঞতা সেটা আপনাদেরকে জানানোর জন্য। ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো এই তো ছিল মূলত আজকের ভিডিও। টাটা।